কাকুমণি লক্ষিন্দর, আমরা কি এই সাঁওতাল পর্বতে এসে গেছে কাকুমণি? হ্যাঁ লক্ষিন্দর, আজ আমরা হাঁটতে হাঁটতে সাঁওতালি পর্বতে এসে পড়েছি। তবে দেখতে পেয়েছো তোমার পিতা কত সুন্দর করে লৌহ বাসর ঘর বানিয়েছে। ঠিক বলেছো কাকুমণি। লক্ষিন্দর, ভালো এই লৌহ বাসর ঘরে তোমার যে ভয়ঙ্কর কালো রাতটুকু শুভে শুভে কাটিয়ে দিতে হবে, পারবে না বাবা? বেশ কাকুমণি, আজ এই কাল রাত্রি আমি তোমার বৌমাকে নিয়ে এই লোহা বাসর ঘরে আজ না ঘুমিয়ে এই লোহার বাসর ঘর শুভে শুভে আমরা কাটিয়ে ফেলবো। বেশ লক্ষিন্দর, তবে যে একটি কথা বলতে চাই লক্ষিন্দর, বলো। তোমার পিতা শিবের উপাসক, তাই শিব ঠাকুরকে স্মরণ করি তবে বাসর করে প্রবেশ করবে, কেমন বাবা? বেশ কাকুমণি, তাই হবে। যাও লক্ষিন্দর, বৌমাকে নিয়ে বাসর করে প্রবেশ করো। তোমাদের আমি প্রাণে ভরে আশীর্বাদ করলাম, তোমরা যেন কাল রাতটুকু শোভে শোভে কাটিয়ে দিতে পারো। বেশ কাকুমণি। আমি সারা রাত ধরে মেন্ডের শিরো দরজায় গিয়ে পাহারা দেব, আর যদি কোনো বিপদে পড়ে থাকো আমার কাকুমণি কাকুমণি রাখবে, আমি দক্ষিণে বাস করে ঘরে গিয়ে প্রবেশ করব। বেশ কাকুমণি। যাও তাই লক্ষ্মী। এসো বিপুলা, এসো এসো বিপুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করি প্রভু, প্রবেশ করলাম আমরা এই লোহ বাসর ঘরে। এসে বিপ্লব, এসে বিপ্লব। দেখো বিপ্লব, প্রভু আজকে আমার পিতা এবং কি কাকুমণি বলে গেল আজকে রাত আমার কাল ভয়ঙ্কর রাত। তাই প্রভু। হ্যাঁ বিপুলা, তাই তো আজকে রাতটুকু আমরা এই বাসের ঘরে ঘুমোতে পারবো না। দেখো বিপুলা, প্রভু এই বাসের ঘরে সারা রাত তো এমনি এমনি জেগে থাকা যায় না, তাই আজ এই বাসের ঘরে আমি তোমায় একটি কথা বলতে চাই। বলে প্রভু। বেশ। ও বাসা খে লোহ রে, লক্ষিন্দর, ভালো কাকুমণি। তুমি কি বাসর ঘরে প্রবেশ করেছো? হ্যাঁ কাকুমণি, আমি তোমার বৌমাকে নিয়ে এই বাসের ঘরে প্রবেশ করেছি। এই তো লক্ষিন্দর বৌমাকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করেছে। এদিকে দেখতে দেখতে কাল নিশি প্রভাত হয়ে যাচ্ছে, আর কোনো ভয়ের কারণ নেই। আমার শরীর খারাপ বড় কালে তো আমার বড্ড ঘুম পাচ্ছে, তবে যাই কিছুক্ষণ ধরে বিশ্রাম করে নেই। ওরে বাহানে আরে জিয়া আহারে, খেলো রে খেলো হরে পাশা মারুয়াই বেশা, পাশা খেলো রে। পাশাতিরি খেলা আরে খেলো রে খেলা রে বিপুলা, পাশাতিরি খেলা রে বিষ্ণু। আরে তুমি আমি দুই জনাতে
পাশাদের খেলা আজ তুমি আমি দুই জনা হাতে খেলিব পাশা খেলে খেলে বিপুলা প্রভু এই পাশাদের খেলা আজ তুমি আমি দুইজনাতে খেলিব পাশা বিপুলা এ কি বলছো প্রভু? হ্যাঁ বিপুলা ওগো প্রভু বলো তোমায় যে আমি একটি কথা বলতে চাই। বলো বিপুলা ওই আমি বলি ও হে প্রভু কি বলিব আর হায় রে। বিপুলা এই আমি বলি ও হে প্রভু কি বলিব আর হায় রে। বলো স্ত্রী আর পুরুষে প্রভু কে খেলে পাশার হায় রে। এ কি বলছো বিপুলা আমি বলি ও হে প্রভু কি বলিব আর স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশার বিপুলা প্রভু কি বলিব আর স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশার এ কি বলছো বিপুলা তাই আজ আমি তোমায় কি বলি জানো বলো আরে আমি বলি আরে বিপুলা শত কথা বল আই রে কি বলছো প্রভু আরে আমি বলি আরে বিপুলা শত কথা বল আই রে আরে সরি বজনে খেলে পাশা বিভা মারু আর খালি হাই রে কি বলছো প্রভু হ্যাঁ বিপুলা আমি বলি আরে বিপুলা তুই কথা বল সরি বজনে খেলে পাশায় বিভা মারু আর কি বলছো প্রভু হ্যাঁ বিপুলা আমি বলে রে বিপুলা সত্য কথা বল আর সর্বজনে খেলে পাশা এই বিবাহ মারুয়া তল এ কি বলছো প্রভু হ্যাঁ বিপুলা ওগো প্রভু ওই খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে। খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে। পাশারে হারিয়ে গেলে কি দিবে অভোলা হায় রে। তুমি এই নিয়ে ভাবছো খেলিব খেলিব প্রভু পাশারের খেলা পাশারে হেরে গেলে কি দিবে অবলা প্রভু খেলিব খেলিব প্রভু ওই পাশারের খেলা আর পাশারে হেরে গেলে কি দিবে অবহেলা দেখো বিপুলা আজ যদি আমি পাশের খেলে হেরে যাই আমার অষ্ট অলঙ্কার আমি তোমায় দিয়ে দেব আর তুমি যদি এই পাশের খেলে হেরে যাও শুধুমাত্র একটি বার আমার শরীরতে সিঙ্গার দেবে কেমন বেশ প্রভু এসো আমরা পাশে খেলে বসি আরে ওই না এই কদম তলায় ওরে বসিলেন লোকায় এ পাশা খেলিতে বসে বিপুল হারায় হারে আর পাশানো খেলায়া বালা এই বেহুলা সুন্দরী
হারে কেউ না দিতে যাই সরাসরি আরে ওই নাও দেখো পাশানে বসিয়া গেল পদ্মা বিশহরী আর পাশানা দেখিয়া পদ্মা আনন্দিত হইল ওই বালির হস্ত করি পদ্মা গোপনে ধরিল আরে ওই নাও এই পাশানা জিতিয়া বালার আনন্দিত মন এবার সুন্দরী সুন্দরী বলে কি বলে বচন আরে ওই নাও বেপুলা বলে প্রভু। দেখো বেপুলা, এই পাশের খেলায় তুমি হেরে গেছো। আজ তোমার কথা মতো এখন তুমি আমায় সুরত সিংহ দাও। এ কি বলছে প্রভু? প্রভু প্রেমে জানে না যে জো ওই কেন দিলে মন অসময় গো প্রেমে করিলে হয় গো জানা তো প্রেমে জানে না যে জো। প্রভু প্রেম জানে না যে জন কেন বলে মন অসবাই গো প্রেম করিলে হয় গো জ্বালাতন। বেপুলা, আমি যে তোমার কোনো কথাই বুঝতে পারছি না বেপুলা। প্রভু বলো। ওই ছোট তেরো পিলেন বৃক্ষ বড় যত্ন করে ছোট তেরো পিলেন বৃক্ষ বড় যত্ন করে যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে ভরে বেপুলা, ছোট তেরো পিলে বৃক্ষ বড় যত্ন করে যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে ভরে। বেপুলা, প্রভু প্রভু বলো। ছোট ছোট পিলেন বৃক্ষ এবারেই যত্ন করে আর যত্ন থেকে বেযত্ন হলে ডালে ফুলে মরে। এ কি বলছো বেপুলা? হ্যাঁ প্রভু। আজ আমি তোমার আর কোনো কথাই বুঝতে পারছি না, তাই তো বলছি। বলি বৃক্ষেরই তুলনা বিপুলা পিছ কি কারণ আইরে? ওই বৃক্ষেরই তুলনা বিপুলা পিছ কি কারণ আইরে? আরে হাসি মুখে দাও না আমায় প্রেম আহালি তনি হাই রে। ওই বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দাও আমায় প্রেম আহালি আজ বৃক্ষের তুলনা বেপুলা তুমি দিচ্ছ কি কারণ? হাসি মুখে কেন দিচ্ছ না? আজ আমায় প্রেম আলিঙ্গন কি বলছো প্রভু? হ্যাঁ বেপুলা। প্রভু ওই কাঁচা কাঁচা ডালি খাইলে মুখে লাগে গোসা হইলে কাঁচা কাঁচা ডালি
বলছো বিপুলা? হ্যাঁ প্রভু। কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে গোসা, পাকা ডালিম খাইলে মুখে লাগে মিঠা। বিপুলা ওগো প্রভু, কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা, পাকানো ডালিম খেলে এই মুখে লাগে মিঠা। এ কি বলছো বিপুলা? দেখো বিপুলা, সব ফল কিন্তু কাঁচাতে বা পাকাতে সবকিছুতে এক হয় না প্রভু দেখো, যেমন রয়েছে কুল আর সুপারি পান, এইসব কাঁচাতেই লাগে ভাল, পাকা হইলে না লাগে ভাল। এ কি বলছো তাই তো প্রভু? বলছি বিপুলা, আজ তুমি ডালিমের তুলনা আমায় দিচ্ছ কি কারণ? হাসি মুখে কেন দিতে চাচ্ছ না? আজ প্রেমালিঙ্গন এ বিপুলা। কি বলছো প্রভু? হ্যাঁ বিপুলা, ওগো প্রভু, বলো। ওই গরম গরম দুধ খাইলে জিবাই যায় গোছাল। বিপুলা গরম গরম দুধ খাইলে জিবাই যায় গোছাল। কি বলছো? জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল। বিপুলা গরম গরম দুধ খাইলে জিবাই যায় গোছাল। জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল। এ কি বলছো বিপুলা? ওগো প্রভু, গরম গরম দুধ খেলে প্রভু হে জিবাই যায় গোছাল, আর জোড়ায় না দুধ খেলে এই সর্বলোকে তোমায় বলবে ভাল। বিপুলা আজ তুমি এইসব কি বলছো বিপুলা? দেখো, আজ তো পাশা খেলার বসার আগে আমাদের দুজনকার স্বার্থ ছিল, আমি যদি এই পাশার খেলা হেরে যাই আমার এই অষ্টলঙ্কার আমি তোমায় দিব, প্রভু আর তুমি পাশার খেলা হেরে গেলে শুধুমাত্র আমায় একটিবার শরীর সিঙ্গার দেবে। তবে বলো, আজ তুমি আমার শরীর সিঙ্গার না দিয়ে একের হবে প্রশ্ন করেই যাচ্ছ। এ কি বলছো হ্যাঁ প্রভু? বিপুলা, তাই তো বলি দুধেরই তুলনা বিপুলা, দিচ্ছ কি কারণ? আই রে, এই দুধেরই তুলনা বিপুলা, দিচ্ছ কি কারণ? আই এ রে, কি বলছো প্রভু? আরে হাসি মুখে দাও আমায় প্রেম আহালি গনে হাই রে। প্রভু দুধেরই তুলনা বিপুলা, দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দাও আহামায় প্রেম আহালিঙ্গ। এ কি বলছো প্রভু? হ্যাঁ বিপুলা, আজ দুধের তুলনা বিপুলা তুমি দিচ্ছ কি কারণ? প্রভু হাসি মুখে কেন দিচ্ছ না? আজ প্রেমালিঙ্গন এ কি বিপুলা। বলছো প্রভু? হ্যাঁ বিপুলা, আজ তুমি বারবার করে আবার একই কথা বলে যাচ্ছ। জানো প্রভু জানো, আমার বাবা যখন আমায় বিয়ে দিয়েছিল তখন বলেছিল, মা বিপুলা, যার ঘরে তোর বিবাহ দিচ্ছি তার বংশটা শিক্ষিত পণ্ডিত বটে, কিন্তু প্রভু বিপুলা, আজ দেখতে তুমি চাষা, এ কি বলছো তুমি বিপুলা? মূর্খ, তুমি না। অশিক্ষিত। ওই বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, বিপুলা বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া। বিপুলা আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষি। বিপুলা বাপ মায়ে দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা। বিপুলা বাপ মায়ে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে প্রভু তুমি চাষা, না। তুমি মূর্খ, তুমি বিপুলা। অশিক্ষিত। বা বিপুলা বা, আজ আমি তোমার কাছে সামান্য প্রেমালিঙ্গন চেয়েছি বলে প্রভু আমি তোমার সামনে চাষা হয়ে গেছি, তাই না? আজ আমি তোমার সামনে মূর্খ হয়ে গেছি। তবে তুমি জানো না বিপুলা,
আরে প্রেম তো পাগলি বিপ্লব হগু সর্বজন হাই রে কি বলছো প্রভু? আরে প্রেম তো পাগলি বিপ্লব হগু সর্বজন হাই রে আরে চাষ বলে তুলনা আমায় দিচ্ছ কারণ কি বলছো প্রভু? তো পাগলি বিপ্লব হগু সর্বজন চাষ বলে তুলনা আমায় দিচ্ছ কারণ কি বলছো প্রভু? হ্যাঁ বিপ্লব আজ প্রেম তো পাগল বিপ্লব হয় গো সর্বজন চাকসে বলে তুলনা তুমি আমার দিচ্ছ কি কারণ প্রভু তাই তো বলছি বিপ্লব আজ তুমি সামান্য নারী হয়ে এই পুরুষের কথা করেছো লঙ্ঘন বেশ বিপ্লব বেশ এই স্বামী ছাড়া থাকতে হবে তোমার সারাটি জীবন তাই তো বলছি বিপ্লব তুমি এই মুহূর্তে আমার এই বিয়ের বাসির ঘর থেকে বের হয়ে যাও বের হয়ে যাও বিপ্লব ওগো প্রভু ইয়ার বলো না প্রাণনাথ বিপ্লব ও হে প্রাণনাথ হস্তে ধরিত ও বিপ্লব আজি কারো রাতে প্রভু গো ক্ষমা করো করো না না প্রভু তুমি হলেন গজ পুরুষ আমি শিশু নারী হায় তুমি হলেন গজ পুরুষ আমি শিশু নারী হায় তোমারও চরণের ভাড়া সহিতে না পারি হায় তুমি হলেন গজ পুরুষ আমি শিশু নারী তোমারও চরণের ভাড়া সহিতে না পারি ওগো প্রভু তুমি হলেন গজ পুরুষ আমি শিশু নারী তোমারও চরণের ভাড়া আমি সহিতে না পারি বিপ্লব আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না তাই তো তোমায় আমি আবারও বুঝি বলছি তুমি এই মুহূর্তে আমার এই বাসর ঘর থেকে বের হয়ে যাও বিপ্লব না প্রভু হ্যাঁ বিপ্লব প্রভু ওই আজি কালো রাতে প্রভু গো যাক ভালোই ভালো হাই রে। আজি কালো রাতে প্রভু যাক ভালোই ভালো হাই রে। বিপ্লব কালকে রাতে যাব তো ভাই শুরু তো সিঙ্গার তুমি সত্যি বলছো বিপ্লব প্রভু রাজি কারো রাতে প্রভু ডাক ভালি ভাই কালকে রাতে দেব তোমায় শুরু তো সিঙ্গার বিপ্লব ওগো প্রভু আজি কারো রাতে প্রভু যাও কে ভালোই ভাল কালকে রাতে দেব তোমায় আমি শুরু তো সিঙ্গার বিপ্লব তুমি এই কথা সত্য বলছো তো হ্যাঁ প্রভু। কাল রাত্রে আবার সত্যি সত্যি প্রেমালিঙ্গন দেবে তো বিপ্লব হ্যাঁ প্রভু ঠিক আছে বিপ্লব তবে দেখো বিপ্লব আজ আমি না জেনে না বুঝে তোমাকে অনেকে কুটু কথা বলেছি প্রভু হ্যাঁ বিপ্লব তাই তো বলছি বিপ্লব আজ যদি তুমি পারো আমাকে তুমি ক্ষমা করে দিও এ কি বলছো প্রভু হ্যাঁ প্রভু বিপ্লব ভুল তো আমি করেছি না জেনে শুনে তবে আমি কত মন্দ কথা বলেছি প্রভু দেখো বিপ্লব আজ যদি তুমি পূর্বে এ কথা বলতে আমি তোমার কমল মনে কখনোই কুকথা বলে আঘাত দিতাম না এ কি বলছো প্রভু হ্যাঁ বিপ্লব তাই তো বলি বিপ্লব বলো যেহেতু তুমি আমার এই কথা শুনলে না
তবে আজ রাত্রে আমি তুমি আরেকটি কথা বলতে চাই। বলো প্রভু। দেখো না, আজ তোমার সাথে কথা বলতে বলতে আজকের রাত্রে আমি বড়ই খিদে পেয়েছি। তাই প্রভু। তাই তো বলছি বিপুলা, আমি বলে ওরে বিপুলা, আজ দেখো ক্ষুধায় কষ্ট পাই, কিছু অন্ন নিঃস্ব আমার জন্য রান্ধন করে আজ আমি সন্তুষ্ট মনে খাই। বেশ, তুমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করো, বেশ আমি তোমার জন্য এখনই অন্ন আনছি, কেমন? বেশ বিপুলা। কে কে আজ আমায় লক্ষিন্দর লক্ষিন্দর বলে চিৎকার করছো? আমার সামনে এসো, আমাকে দেখা দাও, কে আজ আমায় লক্ষিন্দর বলে চিৎকার করছো? দেখো এসেই পড়েছি। কে তুমি? শিবের নন্দিনী আমি আজ থেকে জানি, নাম করে দেবী মনসা। মনসা? তবে বলো বলো দেবী, বলো তুমি কিসের বা কারণে এসেছো দেবী? সত্যি বলেছ লক্ষ্মীন্দর, আজ শোনো আমার বচন, তুমি পুজো করো, আমি দেবী বলে করি ভজন। না, এ কখনো হয় না দেবী, আমি তোমার পদে কখনো পুষ্পাঞ্জলি দিতে পারবো না। দেখো দেবী, আমার পিতালয় ভোলা মহেশ্বরের সে পরম ভক্ত, আমি নিত্যদিনে ভোলার পুজো করি, আমি কোনোদিনও মনুষ্যের চরণ পুজো করতে পারবো না, কারণ আমার পিতা সে শিবের চরণ পুষ্পাঞ্জলি করে ওই কানে বিষ হরির পায় নয়। এই অহংকার জন্য মৃত্যু তোমার এক এক করে ছয় ছয় দিতে থাকি, ছয় ইচ্ছাই বুঝে বলছি লক্ষ্মীন্দর, এই বিশ্ব আমাদের একটিবার পুষ্পাঞ্জলি করে হে প্রজা। কখনই না। দেখো দেবী, আমার এক অক্ষর ছয় দাদাকে মৃত্যু করে তবে এসেছো তুমি এই লক্ষিন্দরের হস্তে পুজো নিতে। তুমি ভাবলে কি করে এই লক্ষিন্দর তোমার পদে পুষ্পাঞ্জলি দিবে? তাই তো তোমায় আবারও বুঝে বলছি, তুমি এই মুহূর্তে নিজ স্থানে ফিরে যাও। তুমি হয়তো জানো না লক্ষ্মীন্দর, তোমার আজকাল রাত, তাই এই লহবাস করে কি করবো জানো? এমন কি করতে পারবি বা তুমি? এই যে দেখতেছো আমার হস্তে রয়েছে বিষাক্ত কাল সর্প, এই সর্প দিয়ে লহবাসর ঘরে ধ্বংসিব করে আমাকে মরণের ভয় দেখাচ্ছ দেবী? দেখো দেবী, এই লক্ষিন্দর মরণের ভয় পায় না, তাছাড়া আজ যাওয়ার পূর্বে আমি তোমার সামনে একটি প্রতিজ্ঞা করে যাই চম্পকের বুকে। তাই তো বলে দেবী, আজকে রাত্রে যদি মারতে পারোই বা মরে, তবেই তো পুষ্পাঞ্জলি পাবে তুমি এই চম্পক নগরে, নালে তোমার পুজো কি করি আমি? আজ আমার পিতার মতো ওই শত শত প্রদা। তবে বেশ, তোমার সঙ্গে আমার রইল প্রতিজ্ঞা, যে করে হোক না করে ছলে বলে কৌশলে চম্পলার প্রদীপ যদি না নিতে দিতে পারি, আমার নাম যাবে ছয় মনসা। তবে কি করে দংশন করি? তুই যে আমায় মা বলেছিস, তোকে দংশন করার আগে যে আমার হৃদয় খানা কেঁপে উঠবি, কিন্তু কি করি, সেই চাঁদের দরজা যাবে ভেঙে চুরমার করতেই হবে। না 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 না, আমি যে নিরুপায়, কি করি, সেই সহযোগিতা আমায় নিতেই হবে। হে মন দুঃখে কান্দি আমি জয় তুমি কিনলে দেখাও রে। সর্ব খুশিলাম
স্মরণ করেছে মোরে। হে গুই সর্প, বলো আজ তুমি মাঝে আমার বলো। নামে সাড়া দিয়েছো। তুমি তো জানো ওই দর্পদারি যাদের সঙ্গে আমার ভীষণবাদ, তাই প্রতিজ্ঞা করছি লক্ষ্মীদেরকে মারবো সেই বিবাহের বাসরা। ওগো মা জননী, আমার যে ধরটা যেমন তেমন আমার সে রেস্টায় ঢুকবে না, আমি যে পারবো না মা জননী। তবে তুই চলে যা, জারি জারি গুই সর্প তোমায় দিলাম বর, তোমার চামড়া চলে বাজাইবে খঞ্জর। প্রণাম হো মা জননী। কোথায় আছো তোরা সর্প, বাঁচাইয়েছি করুণিকা। আর কান্দিয়ে গতিয়ে ঢাকি বাঁচাতি বিব রসা। ধরা সর্প আবির্ভূত। প্রণাম হই মা জননী, কিসের কারণে স্মরণ করেছে মোরে? এই ধরা সর্প, কারণটা কি জানতে চাই? তোমাকে তো মা ডাকার জননী। কারণ হয়েছি। তুমি তো জানো যাদের সঙ্গে ভীষণ প্রতিজ্ঞা করেছি, আজ ছলে বলে কৌশলে লক্ষ্মীদেরকে দংশন করতে হবে। পারবে তুমি লক্ষ্মীদেরকে দংশন করতে বাবা? ওগো মা জননী, আমার মুখে একটা বিষ নেই। লক্ষ্মীন্দরের আমি কিভাবে দংশন করিব? আমার দংশনে যে মৃত্যু হবে না লক্ষ্মীন্দরের। তা তুমি চিন্তা করো না, আজ আমি তোমার মা হয়ে তোমার মস্তকে 3 তালা বিষ দিলাম। ওগো মা জননী, এই 3 তাল বিষ দিয়ে আমার মুখে লাগবে, এই 3 তাল বিষ দিয়ে আমার যে হবে না। তুমি 5 তালা বিষ দিলাম। ওগো মা জননী, এই 5 তাল বিষ দিয়ে আমার হবে না। জানি জানি ঢাল সর্প তোমায় দিলাম বর, 7 তালা বিষ নিয়ে ছুটিতে সেই চম্পক। ওগো মা জননী, আমি যদি কোনো বিপদে পড়ি মা জননী, রক্ষা করে মরে তুমি রক্ষা। তুই কি ভেবেছিস? দেখ তোর আজ সেই অহংকার ভেঙে চুরমার করছি চান। তবে কি করি, আজ যদি চম্পক সেই নিদ্রায় নিদ্রিত না হয়, কি করে ধ্বংসন করবে সেই ধরা সর্প? এই দেবীর রূপ ছেড়ে দিয়ে নিদ্রা নির্ভেষ ধারণ করে ছুটে দেবো সেই চম্পক নগরে।